কিছুদিন আগেও আমি অল্পতেই অনেক বেশি কষ্ট পেতাম, এখন অনেক বেশি কষ্ট পেলেও তা সামান্য কষ্ট বলেই মনে হয়। আসলে আমার অনুভূতিগুলো মরে গেছে, মরে গেছে ভালো লাগাগুলো। আজ আর কোনো চাওয়া পাওয়া নেই, নেই সীমাহীন স্বপ্ন, এখন শুধু জীবন যুদ্ধে ছুটে চলা, নিজের সাথে নিজে যুদ্ধ করে যাওয়া। একটা সময় আমি এমন ছিলাম না, আমার একটি আনন্দে ভরপুর জীবন ছিল, আরও ছিল একটি মুগ্ধ করার মতো হৃদয়, যেখানে প্রেম ছিল, আবেগ ছিল, অনুভূতি ছিল, মায়াও ছিল। আজ যেন সবই মরে গেছে, আমি আসলে মরে গেছি। এর সব কিছুর জন্য দায়ী ভালোবাসা। তোমাকে ভালোবেসে আজ এই পরিণতি, তোমাকে হারানোর যে পাহাড় সমান কষ্ট, তা আমাকে পাথর করে দিয়েছে, আমাকে মেরে ফেলেছে, আমার হৃদয়টাকে হত্যা করেছে। প্রেম সবার জীবনে আসে, তবে তা কিছু মানুষকে এনে দেয় এক সাগর কষ্ট, আর কিছু মানুষকে এনে দেয় এক স্বর্গীয় সুখ। তোমাকে ভালোবেসে আমি শুধু কষ্টই পেয়ে গেলাম, সুখী হইনি কখনো। তোমায় ভালোবেসে এতটাই কষ্ট পেলাম যে এখন আমি কষ্ট পেতে ভালোবাসি, জানি না এর শেষ কোথায়। আমি মানসিকভাবে তো অনেক আগেই মরে গেছি, এবার শারীরিকভাবে মরে গেলে হয়তো এই কষ্টের শেষ হতে পারে। বন্ধুরা, ভালোবাসার গল্প ও কবিতা পেতে আমাদের লাভ অ্যান্ড ক্রিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।